প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজ এবং আগামী কিছু দিনের লেটেস্ট আপডেট দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো যারা প্রথম আছো প্লিজ তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও সবার প্রথমে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো সর্বপ্রথমে চলে আসছে লাইভ স্যাটেলাইটের মাধ্যমে এখন কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে লাইভ, তো দেখে নেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথমে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের সাইডে চলে আসছে, দেখতে পাচ্ছি কিন্তু আমরা মালদা বিভাগ নিয়ে কিন্তু প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং আরও যদি উত্তরে চলে যায় দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, দার্জিলিংয়ের সাইডে কিন্তু এখন বৃষ্টি চলছে লাইভ আমরা দেখতে পাচ্ছি। তো পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ সর্বত্রই কিন্তু মেঘাচ্ছন্ন ভাব পরিস্থিতি হয়ে আছে আমরা লক্ষ্য করতে পারছি। কোথাও কিন্তু বৃষ্টি হচ্ছে না পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্রই। এবং আমরা দেখতে পাচ্ছি সকালের পর থেকে কিন্তু গুমোট ভরা দিন সর্বত্রই গিয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্রই। তো বাংলাদেশের ক্ষেত্রেও দেখতে দক্ষিণ বিভাগে সর্বত্রই দেখতে পাচ্ছি আংশিক মেঘাচ্ছন্ন আমরা দেখতে পাচ্ছি। তো কোথাও কিন্তু বৃষ্টি হচ্ছে না বাংলাদেশের দক্ষিণ বিভাগের সর্বত্রই। এবং যদি উত্তর বিভাগে যদি চলে যাই দেখতে পাচ্ছি আমরা উত্তর বিভাগে বাংলাদেশে দেখতে পাচ্ছি কালাই, তুরা, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছুটা অংশ নিয়ে কিন্তু এখন লাইভ বৃষ্টি চলছে আমরা লক্ষ্য করতে পারছি। এবং দেখতে পাচ্ছি রংপুর সাইডে কিন্তু পরবর্তী টাইমে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রাত্রের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গেউহাটি, তাজপুরের সাইডেও কিন্তু এখন বৃষ্টি চলছে লাইভ আমরা দেখতে পাচ্ছি। তো ঠিক আগামী দিনে বৃষ্টির আপডেট নিয়ে যদি চলে যাই কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা, তো দেখে নেওয়ার চেষ্টা করব। তো ঠিক আজকে রাত্রের দিকে যদি চলে যাই কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা, তো ঠিক রাত্রি 10টার সময় আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, শিলাচর বিভাগ, ঢাকা, কুমিল্লার সাইডে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি রাত্রের দিকে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু গুমোট ভরা সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক গুমোট ভরা টাইম আমরা লক্ষ্য করতে পারছি। কোথাও কিন্তু বৃষ্টি হচ্ছে না পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্রই কিন্তু বৃষ্টি হবার কোনো সম্ভাবনা নেই। এবং উত্তর বিভাগের সাইডে দেখতে পাচ্ছি একটা লঘুচাপ কিন্তু সৃষ্টি হচ্ছে, লো প্রেশার এরিয়া, তার জেরে কিন্তু উত্তর বিভাগে সর্বত্রই বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, গোয়ালপাড়া, গেউহাটি, তাজপুরের সাইডে সর্বত্রই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তো সোমবার ঠিক সকালের দিকে যদি চলে যায় কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা, তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো ঠিক সকাল সকাল আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে সর্বত্রই কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা, কোথাও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড রৌদ্র ঝলমলে হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি সকালের পর থেকে দেখতে পাচ্ছি আমরা। তো উত্তর বিভাগে যদি চলে যাই পশ্চিমবঙ্গের বিশেষ করে দেখতে পাচ্ছি দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ির সাইডে হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, একদম হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা। তো বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি সিলেট, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজারের সাইডে হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। গোটা ত্রিপুরাতেও বৃষ্টির সম্ভাবনা এবং আজওয়ালের কিছুটা অংশ নিয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। শিলাচর বিভাগের সাইডে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি সকালের পর। এবং দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গেউহাটি, তাজপুরের সাইডে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। তো আরও যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করব সোমবার ঠিক দুপুরের টাইমে কীরকম পরিস্থিতি হওয়ার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি ঠিক একটার সময় আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ অর্থাৎ দেখতে পাচ্ছি বালেশ্বর এবং দেখতে পাচ্ছি জলেশ্বরে দীঘার কাজটা নিয়ে কিন্তু একটা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, ছিটে ফোটা হালকা বৃষ্টির সম্ভাবনা। এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কালাপেড়া এবং স্বয়ংনগরের কিছুটা অংশ নিয়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজারের সাইডেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এবং উত্তর বিভাগে যদি চলে যায় সর্বত্রই কিন্তু প্রচণ্ড আকাশ গম্ভীর মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি ঠিক দুপুরের সময়, কোথাও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো যত আরও টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি হওয়ার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি ঠিক বিকেলের পর থেকে আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ অর্থাৎ দেখতে পাচ্ছি 2 দিনাজপুর এবং দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, দার্জিলিংয়ের সাইডে হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা সাইডে হালকা বৃষ্টির সম্ভাবনা রাত্রের দিকে।
তো রাত্রের দিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সর্বত্রই আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো বাংলাদেশেরও দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সর্বত্রই আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো আগামী দিনে বৃষ্টির আপডেট বা নিম্নচাপ নিয়ে যদি চলে যায় কীরকম পরিস্থিতি হওয়ার সম্ভাবনা তো দেখে নেওয়ার চেষ্টা করবো। আবারও কবে থেকে নিম্নচাপ সক্রিয় হবে দুই বাংলার বুকে বঙ্গোপসাগর তো দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি ঠিক 1 তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি 1 তারিখের পর থেকে কিন্তু আবারও একটা বঙ্গোপসাগরে লো প্রেশার এরিয়া কিন্তু তৈরি হচ্ছে, তার জেরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্রই আমরা লক্ষ্য করতে পারছি। ঠিক 1 তারিখ সকালের পর থেকে আমরা লক্ষ্য করতে পারছি আবারও একটা লো প্রেশার এরিয়া তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের ওপর। দেখতে পাচ্ছি কিন্তু আবারও একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, তার জেরে কিন্তু আবারও ঝড়ো হাওয়া সমেত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝঞ্ঝা প্রবেশ করছে বঙ্গোপসাগরের বুকে। দেখতে পাচ্ছি আমরা প্রচণ্ড পরিমাণে ঝঞ্ঝা কিন্তু প্রবেশ করছে, একটা ঘূর্ণিবার্তার সিস্টেম কিন্তু তৈরি হচ্ছে, তার জেরে কিন্তু ভালো মতো বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি কিন্তু ঝড়ো হাওয়াও কিন্তু বওয়ার সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্রই। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা ঠিক 4 তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি ঝড় বইবে 2 মেদিনীপুর, 2 24 পরগনা এবং কলকাতা, খড়গপুর, কোলাঘাট এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা স্বয়ংনগর, দেখতে পাচ্ছি আমরা কালাপেড়া, বরিশাল, খুলনা এইসব জায়গা নিয়ে কিন্তু ভালো মতো ঝড়ো হাওয়া সমেত ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো আজ এটুকুটাই।